গুড ইভিনিং বন্ধুরা। আজকে আর আমরা গুড মর্নিং উইশটা করতে পারলাম না সকালবেলা, কারণ কালকে অনেক রাতেই শোয়া হয়েছে এবং আজকে সকালে উঠতেও আমাদের অনেক লেট প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে সকাল থেকেই আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলছে, যার জন্য আমাদের সমস্ত কাজকর্ম বাইরের যা ছিল সেগুলো সবই আজকে বিঘ্ন ঘটে গেছে। আর সকাল থেকে আমি ওঠার পর আমার যেটা ফার্স্ট কাজ বনি দিয়েছিল সেটা হচ্ছে আমাদের যে অর্ডারটা এসেছিল সিল্ক থ্রেড জুয়েলারির যে সেটটার, তার আজকে ডেলিভারি করার ডেট ছিল। কারণ গতকাল আমার অফিস থাকার জন্য আমি ডিটিডিসিতে যেতে পারিনি, বন্ধ ছিল মানডে। আর আজকে আমি ওয়ার্ক ফ্রম হোম যেহেতু বাড়িতে সময় পেয়েছিলাম, তো সকালে উঠে ফার্স্ট কাজ ছিল ওটা কুরিয়ার করা। তার যে র্যাপিং পেপারটা হবে বাবলস পেপার, সেটা পাওয়া যায়নি গতকাল দোকান বন্ধ থাকার জন্য। মানডে আমাদের এখানে অ্যাকচুয়ালি মার্কেট ক্লোজ থাকে। আমি বেরোলাম, বেরিয়ে বৃষ্টির মধ্যে, তুমুল বৃষ্টি হচ্ছে, সমস্ত জামা প্যান্ট ভিজেও গেছে ইভেন। তারপরে আমি গিয়ে দোকান থেকে ওটা নিয়ে আসলাম, ওখানে র্যাপ করলাম, করে ওখান থেকে আজকেই কুরিয়ার করলাম। বাই 17 ওটা পৌঁছে যাবে ব্যাঙ্গালোরে আমার ডেস্টিনেশন ছিল, পাঠানোর ছিল। তো ওটা দিয়ে তারপরে বাড়ি ফিরে আসলাম। এসে দেখলাম যে আমার ভগ্নিপোত, আমার বোন, আমার ভাগ্নি, ওদের যাওয়ার কথা ছিল ডে বিফোর ইয়েস্টারডে তোমার ননদের বাড়িতে, ছোটো ননদের বাড়িতে, কিন্তু যেতে পারেনি। জামাই এসেছে, তারপর ওর একসাথে যাওয়ার কথা আজকে সকালে ছিল, আমি সেটা জানতাম না যে সকালে ওরা চলে যাবে। তো আমি দেখলাম যা বৃষ্টি হচ্ছে যাওয়ার অবস্থা ছিল না। আমি যখন গেছি তখন আমি বললাম যে যা, তোদের যাওয়ার ছিল আজ, এই বৃষ্টির জন্য যেতে পারলি না। তারপরে যখন ফিরেছি আমি কাজ সেরে, তখন শুনলাম যে না, ওরা যখন একটু বৃষ্টিটা ধরেছিল নাকি তখন ওরা বেরিয়েছে। আমি এসে সোজা ওই বাড়ি আর যাওয়া হয়নি, আমি সোজা কাজে বসে গেছি। আমার অফিসের কাজ ছিল অনেক পেন্ডিং, সকাল থেকেই ম্যাডাম ফোন করছিলেন, তো আমি কাজগুলো কমপ্লিট করছিলাম। এবার যেটা হলো, সকাল থেকে সুমি ছিল, বনি গিয়ে দেখেছে, বাট বেলায় সুমি চলে গেল। সুমি চলে যাওয়ার জন্য তার মামির তো মন আজকে খারাপ, এতদিন সে ছিল। এখন বোন 2-4 দিন ওই ছোটো ননদের বাড়িতেই আপাতত থাকবে, ওখানে ওদের সাথে আনন্দ হবে, এনজয় করবে ওরা। তো যেটা হয় কন্টিনিউ টানা থাকার পর এরকম যদি হঠাৎ করে চলে যায় তখন তো একটু মন খারাপ হয়। তো আমি কাজের ব্যস্ততার মধ্যে আমার আর মন খারাপের সময় ছিল না। আমি জানি ভিডিও কল করে কথা বলে নেবো পরে সন্ধ্যার দিকে। বড় মামি তো এতটাই মন খারাপ, এবং বাকি যারা মেম্বাররা আছে, আমাদের গেস্ট যারা এসেছে, আমার মাসি, মাসুতো দিদি, আমার ভাগনা, তাদের সাথেই গল্প করতে গিয়েই তার সময় চলে গেছে। এবং তার একটা মন খারাপ, একটা মেজর রিজন ভাগ্নি না থাকার জন্য। সুমি নেই যেহেতু, তার বড় মামার, মানে বড় মামির, নট মামা, বড় মামির মনটা তো খারাপ হয়ে গেছিলো। তো সেই জন্য যে আমি এখন জানতে পারলাম যে তার মামি কোনো ব্লগ করেনি। তাই আমি বললাম কী ব্যাপার হলো, আজকের ব্লগ কোথায়? বলছে না, আজকে আমি আর শ্যুট করতে মন চাইনি, আমি বন্ধুদের কালকে জানিয়ে দেবো যে আমার এই কারণে শ্যুট করার ইচ্ছা হয়নি। তো আমি বললাম সেটাই, যে বন্ধুরা কেন এটা মিস করবে আজকের দিনটা, আমাদের সাথে সবসময় তারা আছে। তো সেই জন্য আমাদের সমস্ত, মানে আমাদের লাইফে এখন যেটা হয়েছে, আমরা তো এখন পাবলিক ফিগার, তো আমাদের সমস্ত জিনিসটাই আমরা তোমাদের সাথে শেয়ার করি, বিকজ তোমরা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি। তো আমাদের কোনো জিনিস আমরা চাই না তোমাদের কাছে লুকিয়ে থাকুক, আমাদের সমস্ত জিনিসটাই আমরা হ্যাপি টু ইনফর্ম ইউ। তো তাই ব্লগটা আমি একটু লেটেই স্টার্ট করলাম, আমরা সন্ধ্যেবেলায় তোমাদের দেখাচ্ছি তার বড় মামি এখন কি করছে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর বাড়িতে আছো। আর আজকে যা সিচুয়েশন বাইরে, তাতে সবাই বাড়িতেই থাকবে। তুমুল বৃষ্টি, মানে খবরে বলেছিল যে দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি হবে। তো আজকে বেরোনো, বৃষ্টি হলেও একটু বেরোবো হয়তো একটু পরে, কারণ কালকে তোমরা দেখলে, মানে আমার মাস্তুতো ননদ, তারপরে ওর ছেলে এসছে, আমি মামি হই, বড় মামা বড় মামি, পুজোর আগে এসছে। বাচ্চাটাকে কিছু না দিলে, বললাম বড়দের কিছু হোক বা না হোক, বাচ্চাদের কিন্তু অবশ্যই দিতে হয়, হতেও হয়, মানে ওটা আসে, সবারই মধ্যে থেকে আসে। তো সেই জন্য ওর জন্য কিছু একটা কেনার ইচ্ছা আছে, যে কারণ কালকে ওরা সকালে চলে যাবে। আর কালকে হচ্ছে ছেলের পরীক্ষা, এক্সাম, কালকে সায়েন্স এক্সাম, সকাল থেকে সেই 11:30 পর্যন্ত, সকাল 8টা থেকে 11:30 পর্যন্ত ওর সাথে আমি প্যাক থাকবো। আমি জানি না সকালে হয়তো ওদের সাথে দেখা হবে কি হবে না। তো সেই জন্য সন্ধ্যাবেলা কিনেই দিয়ে দেবো, বেরোবো। কিন্তু এই ওয়েদার যে অবস্থা, কিন্তু কিছু করার নেই, এই বাড়ির কাছেই যাবো। আর হচ্ছে যেরকম কৌশিক বললো, সত্যি মানে হয় না যে বাড়িতে বাচ্চা থাকলে যা হয়,
এতদিন ধরে রয়েছে তো, আর মানে ওর আমার প্রতি মানে আমার ওর প্রতি টানটানা পুরো অন্যরকম অ্যাকচুয়ালি। মানে সেদিনকে তোমাদের বললাম যে যে ও ওখানে কথা মানে ও খেলছিল বড় মামা দাদুর সাথে, আমি রান্নাঘরে কথা বলছি ওর মায়ের সাথে, ও আমার আওয়াজ পেয়েছে ওই ঘর থেকে হামাগুলো দিয়ে দিয়ে ও রান্নাঘরে চলে আসবে, ওই মানে ওই খালি মেঝের মধ্যে। তো বড় মামা সেটা দেয়নি, আমি যেই সামনে গেছি ধপ করে কোলে। এবার ঘরে গিয়ে সে সকাল দুপুরবেলা গেছে ওরা, তখন বেরিয়েছে ওরা 1:45টার সময়। তারপর থেকে ঘর ফাঁকা। রান্নাবান্না আজকে অনেক লেটে শুরু হয়েছে, কিছু রান্নাবান্না কিছুই হয়নি, মাছের ঝোল আর এক পদে খেতে নেই। তাই আমার শ্বশুর বললেন যে পটলগুলো হলুদ হয়ে আছে, পটল ভাজা করো। ওই পটল ভাজা মাছের ঝোল হয়েছে, আর কিছুই হয়নি দুপুরের জন্য। মানে আমার এখানে যে কালকে বললাম তোমাদের কীর্তন হচ্ছে, তাই সেখানে সবারই নেমন্তন্ন ছিল। তা আমার শাশুড়ি, আমার মাসির শাশুড়ি আর আমার ওই মাসুতো ননদ, তিনজনই গিয়েছিল, ওরা 2-3 জন ওখানেই খেয়েছে। তো বাড়িতে আমরা খেয়েছি, তো রান্না সবারই হয়েছিল কিন্তু ওরা ওখানে খেয়েছে। তো ওই করে আর মনটাও মানে কী বলতো, বলে না যে ভালো মন ভালো থাকলে সব ভালো থাকে। বাচ্চাটা নেই, একটা মন খারাপ তো একটা বিশাল ব্যাপার। আর শুরু করা হয়নি, ক্যামেরা ধরা হয়নি, বাড়িতে চলে এসেছি, এসে একটুখানি শুয়েছি, মানে ঘুমোইনি, শুয়ে তারপরে উঠে এই আমাদের ট্রাভেল প্ল্যানে যেটুকু রিসার্চ করে মানে সব আমাদের টাইমটা এতটাই কম যে মানে একদম প্ল্যান প্রোগ্রাম করে আমাদের যেতে হবে যে আমরা কোথায় যাচ্ছি। মানে যাচ্ছি না সে যাবো তো যেভাবে যাব, নেমে তারপরে ওখান থেকে কোথায় কি যাব, কোন কোন জায়গায় কোন কোন দিন ঢুকবো, গাড়ি বুক করতে হবে, সব কিছু তোমার একটা প্ল্যান করে রাখলে কি বলো তো আমাদের মাথায় সবার মাথায় ক্লিয়ার থাকে ব্যাপারটা যে হ্যাঁ আমাদের এখানে যেতে হবে, এই দিন এইখানে যাব, কীরকমভাবে যাব, কোনো পরপর ব্যাপারটা একদম গোছানো থাকলে সুবিধা। নাহলে ওখানে নেমেই যদি আমরা ঠিক করি এই আমরা ওখানে যাবো আমরা সেখানে যাবো, তাহলে আর একটা দিক থেকে আরেকটা মিস হবেই হবে। তো তো এইটা হচ্ছে আমার ট্রাভেল ডায়েরি বলতে পারো। মানে এর আগেও যখন কোথাও ছোটোখাটো ট্রিপ হয়েছে বা প্ল্যান, বিশেষ করে আমাদের ট্রিপ হওয়াতে আমাদের প্ল্যান বিশাল হয়, তো সেটা আর হয় না। কিন্তু এবার যখন ট্রিপটা হচ্ছে তার প্ল্যান করে বাজেট করে আমাদের এগোতে হবে, কারণ আমাদের পরপর সব খরচার ব্যাপার বুঝছো তো। পুজো, ঘুরতে যাওয়ার আগে পুজোর পরে ঘুরতে যাওয়া, ঘুরে টুরে এসেই হবে বাড়ির কাজে হাত দেওয়া। তো আমাদের যদি পুরোপুরি আমি যদি প্ল্যানটা না করি, প্ল্যানের সাথে সাথে বাজেটটা না করি, তাহলে আমাদের এক্সেসিভ খরচা হয়ে যাবে সব কিছুতে। মানে সে পুজোর জন্য হোক, ঘোরার জন্য হোক, ঘুরে টুরে এসে তারপরটা তো আমাদের এখানেই থাকতে হবে, এখানেই চলতে হবে। তো তখন এই খরচাটাও তো আমাদের দেখে করতে হবে। তারপরে আবার যদি বাড়ির কাজ শুরু হবে আমরা ঘুরে আসার পরে, তো তখনই কথা মাথায় রেখে একদম পুরো বাজেট করে চলছে। কারণ কৌশিকের গত 2 বছর ধরে কোনো ইনক্রিমেন্ট কিছু হয়নি, আমাকে পরিষ্কার ক্লিয়ারলি বলে দিয়েছে এক্সট্রা কোনো খরচা যেন না হয়। মানে যেটুকু মানে আমি বলেছি যে এইটা একটু কিনতে হবে, ওটা একটু কিনতে হবে, ওটা কিনবো, আমাকে বলেছে তুমি বাজেট করো, সেই বাজেট অনুযায়ী তোমাকে আমি ভেবে দেখবো কতটা টাকা তোমাকে দেওয়া যেতে, আমি দিতে পারবো ওইটুকুই দেবে, তার মধ্যে থেকে আমাকে আবার ম্যানেজ করতে হবে, বুঝতে পেরেছো তো। তো সেই চিন্তা করে সে বাজেট ফাজেট চলছে করা। অ্যান্ড আমি এখন করছিলাম প্ল্যানটা, আমি বানাচ্ছিলাম যে কোন দিন আমরা এখান থেকে রওনা হওয়া থেকে শুরু করে যখন নামবো, নেমে মানে কোথায় যাব কি করব সব ওই হিসাবে শুরু করেছিলাম। কারণ এটা লেখার পরে আমি কৌশিকের সাথে ডিসকাস করবো, আর তো কেউ নেই ডিসকাস, আমার নন্দাই ও তো থাকবে না, ও চলে গেছে, ওর সাথে ডিসকাস করা যাবে না। আর আমার শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, হেড তো আমরা মানে বিশেষ করে কৌশিক, ওর সাথে ডিসকাসটা আমি করে রাখবো যাতে ও ক্লিয়ার থাকে কোথায় কীভাবে করবে, দেন ও আমাদের গাইড করবে, আমরা সেভাবে চলবো। আর এখন আমার যে মানে আমার এই চিন্তার থেকে সবচেয়ে বড় চিন্তা হচ্ছে কৌশিকের একটা বিশাল চিন্তা মাথার মধ্যে অল টাইম পাক খাচ্ছে যে এক তো বাড়িটা কবে শুরু হবে একটা বিশাল চিন্তা, কিন্তু এই যে বৃষ্টিটা শুরু হয়েছে মানে জল যদি একটু কমে তার ডাবল বেড়ে যাচ্ছে। তোমাদের আমি বলেছিলাম যে জমির জলটা না কমলে সে পাম্প দিয়ে জল বের করা মুশকিল, হাফ মোটামুটি জলটা কমতে লাগবে, না হলে তো পাশের জমিতেও তো জল জমে আছে, এই জমির জল ওই জমির জল সব একসাথে বেরোতে গেলে জল আর কিছু কমবে না। তো সেই জন্য জলটা শুকোতে হবে। এবার যদি এরকমভাবে বৃষ্টি চলতে থাকে আর নিম্নচাপের যা হচ্ছে নিম্নচাপ হচ্ছে, বর্ষাকাল তো আছেই, তার সাথে নিম্নচাপ, তো এত প্রবলেম হচ্ছে যে এতটাই টেনশন কৌশিকের যে এই যতক্ষণ না জলটা না কমছে ততক্ষণ মানে মাথা থেকে টেনশন বেরোচ্ছে না, অন্য কোনো প্রবলেম নেই, এখন শুধু হচ্ছে জলটা কমলে তারপরে কাজটা শুরু হবে।
এবার সেপ্টেম্বর মাসটা মোটামুটি আমরা ওই মধ্যেই ধরছি জল কমে যাবে, আশা করি বর্ষাকালটা কমবে। কিন্তু এই যে নিম্নচাপে গতকাল আজকে থেকে যে সকাল থেকে বৃষ্টিটা চলছে, কালকে কৌশিক গিয়ে দেখে এসেছিল যে জল রাস্তার বরাবর। তোমাদের আমি যদি পারি কালকে তো জানি না হবে কিনা, বাট পরশু দিন কৌশিকের আবার ছুটি আছে, কৌশিককে বলবো আমি তোমাদের ওই ঘাস পাতাওয়ালা জমিটাকে একবার দেখাতে, তাহলে বুঝতে পারবে আমরা মানে কেন টেনশনটা আমার থেকেও বেশি বা আমাদের থেকেও বেশি কৌশিকের হচ্ছে। মানে আমি শুধু বলছি তোমাদের রাস্তা বরাবর এখন জল ছিল, আজকে ওই রাস্তার উপর দিয়ে জল চলে আসছে, এরকম যা বৃষ্টি হয়েছে। তো এবার জমিটা তোমাদের আগে জমি আমি দেখাইনি, জমি কিছুটা কাজ হয়েছে, হয়ে গিয়ে এখন কিছুই বুঝবে না, এখন মনে হবে ওখানে পুরো জঙ্গল, এখন পুরো মনে হবে জঙ্গলের মধ্যে জঙ্গল ঘাস কাটা হবে তারপরে, কিন্তু না, ওখানে কিন্তু আমাদের কিছুটা কাজ হয়েছে। যখন ওইগুলো জঙ্গলে ঘাসটা সব কাটা হয়ে যাওয়ার পর তোমরা যখন দেখবে তখন বুঝবে। তো তার জন্যই জলটা আগে না শোকানোর দরকার, কারণ যে কেউ এখানে নেমে যদি কাজ করতে চায়, দুটো গর্ত আছে, একবার যদি পড়ে যায় মানে তার হাত পায়ে মানে ভাঙার অনিবার্য। আর তো এইসব চিন্তা করে ওর মাথায় এখন চিন্তা বিশাল, যে কবে এই জলটা না শুকানো পর্যন্ত। তার মধ্যে একটু আনন্দ আছে, এইসব নিয়ে আনন্দের মধ্যে আমি ঢোকানোর চেষ্টা করছি তার মাথায়, চলো ঘুরতে যাবো আমরা, একটু চিন্তা করো না, জল কমে যাবে, অত ভেবো না, যতটা সাপোর্ট দেওয়া যায় অ্যাকচুয়ালি। তো দেখা যাক কি হয়, আশা করি জল কমেই যাবে। তো আমি এবার রেডি হবো একটু, যে ওই যাবো বলে দোকানে, তারপরে এসে তোমাদের দেখাবো যে কি কিনেছি। শুধু দেখো আমাদের এখানে কি অবস্থা। এই একাটু না পায়ে পাতা চলায়, দেখো শুধু দেখেছো বাড়ির থেকে আমি কেন বেরোতে চাই না বৃষ্টির দিনে। আমি তো জানি মনের মাথায় আমাদের জলের অবস্থাটা কি গঙ্গার পাড়ে। এই দেখো তোমরা দেখলে যে আমরা কিভাবে ফিরলাম, রাস্তায় দেখেছো তো জল পা মানে এসে গা কি করছিল, সেই নর্দমার জল, রাস্তার জল, গঙ্গার জল সব এক হয়ে গেছে। তো এসে পা হাত পা তার মধ্যে একটাও স্ট্রিট লাইট জ্বলছে না। হ্যাঁ সেটাও তোমাদের দেখালাম যে স্ট্রিট লাইট, সেই জন্য আরো অন্ধকার লাগছে, এক তো জল জমে কিছু দেখতে পাচ্ছি না, তার মধ্যে যেই স্ট্রিট লাইটগুলো ধরা দরকার, ঠিক ওই যেখানটা জল জমে যার মাথাতে একটা স্ট্রিট লাইট আছে কিন্তু সেটা বন্ধ, গলির মধ্যে ঢুকলাম সেখানে স্ট্রিট লাইট আছে সেটাও বন্ধ, মানে রাস্তা অন্ধকার, আরো বেশি বিচ্ছিরি। আর ওই ঝিরঝির টিপ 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 করে বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো তাও ওরকম করে ফিরলাম, যাওয়াটা দরকার ছিল, যে যার জন্য যাওয়া সেই কাজটাও হলো, যে গেলাম। তো এটা বলছিলাম যে আমার ওই ভাগ্নে, তাই তো ভাগ্নের জন্য একটা গেঞ্জি কিনে নিয়ে এসেছি, সামনে পুজো পারপাস। দেখো গ্রিন কালার, বেশ সুন্দর গ্রিনটা, সামনে একটু ইয়ে দিয়ে দেখো, একটু ইয়ে করা আছে, শেড আছে। অ্যান্ড ও চেহারা দেখেছো তোমরা, কালকে দেখিয়েছি, বেশ গোপাল ভাঁড় প্যাটার্ন চেহারা, গোল গাল ফুটবল। তো সেই জন্য একটু বড় সাইজে আনা হয়েছে, পোস্তর থেকে এক সাইজ বড়, কিন্তু পোস্তর ওরকমই চেহারা হতে চলেছে আস্তে আস্তে। তো পোস্তর থেকে এক সাইজ বড় এসছে, বলো কেমন হয়েছে, আশা করি ওর পছন্দ হবে জামাটা। তো এটা দেবো, কারণ কালকে চলে যাচ্ছে, কালকে সকালবেলা ওর সাথে দেখা হবে না, মানে ও যদি কাল ওয়েদার ঠিক থাকে তাহলেই সকালে যাবে। আর কালকে যেরকম বললাম ছেলের এক্সাম, তো ছেলে পড়াশোনা করছে কিন্তু জানি না কি করছে। তুই কি পড়ছিস কিছু আদেও? হ্যাঁ পড়ছি। কটা চ্যাপ্টার পড়লি বাবা? এই তখন দু তিনটে চ্যাপ্টার পড়া হয়ে গেল, ধরলে তো একটাও কিছু পারবি না। হ্যাঁ তখন তো দু তিনটে, কিছুই দুটোও হবে না তিনটেও হবে না, শুধু পড়ার সময় পড়ছি বলে দিই, বাট পড়ি আমি না, তাই না? নাই পড়ি না তুমি পড়ো না মতো, নাই পড়ি। ঠিক আছে যাই হোক, যখন পড়ো তাহলে এখন পড়ো, আমরা ওই বাড়ি যাবো, গিয়ে আমি একা থাকবো না, পড়ে টলে তারপরে এসো। ঠিক আছে চলো বন্ধুরা, আমি এটা ভাজ টাজ করে নিই, ওই বাড়ি যাই।
শুধু চারিপাশে কনস্ট্যান্ট বৃষ্টি পড়ার শব্দটা শোনো। আজ ভোর থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে চলেছে। দেখো শুধু পরিস্থিতিটা, ঠিক আছে কী অবস্থা, কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। তো ওই বাড়িতে গেলাম, গিয়ে সব তো দিয়ে এলাম, মানে ওই জামাটা দিলাম, সবই ওই বৃষ্টিতে ভিজে সবারই শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে। শাশুড়ি, তারপর মাসি সবাই শুয়ে টুয়ে ছিল, সেই জন্য আমি আর ওখানে ক্যামেরা আর অন করিনি। যে রাতের কিছুই রান্না করা ছিল না, কারণ ওই যাদের বাড়িতে কীর্তন বলেছিলাম তো তাদের বাড়ি থেকে প্রসাদ দিয়েছিল, তো সবারই প্রসাদেই হয়ে গেছিলো। আর দুপুরে যে মাছের ঝোল আর ভাত অনেকটাই ছিল, বাদবাকি মানে আমাদের টোটাল সবারই ওই যা দিয়েছিল তার মধ্যে থেকেই হয়ে গেছে। সকালে লুচি ছিল, কয়েকটা লুচি ছিল, সেটাও সব মিলিয়ে মিশে হয়ে গেছে। তো এই জাস্ট সব কিছু কমপ্লিট করে বাড়ির কাজকর্ম সেরে টেরে এই বাড়িতে এলাম, এসে একটু বসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। যে তোমাদের বললাম যে ওই বাড়িতে যাই, তারপরে ক্যামেরা অন করছি, কিন্তু আর সেই ক্যামেরা অনটা করা হয়নি। তো কেন অন করিনি সেটাও বলে দিলাম, নাহলে ভাববে যে শ্রাবণী বললো কিন্তু ক্যামেরা আর অন করলো না। তো আশা করি তোমাদেরও সবার ডিনার হয়ে গেছে। আমরাও তো সব এই কমপ্লিট করে ফিরলাম। এখন ছেলে সব বই খাতা গুছাচ্ছে। শোনাই কালকে সব বই খাতাগুলো ঠিকভাবে গুছিয়ে রাখো, কালকে এক্সাম আছে। হ্যাঁ ওখানে রেখে দিও, আমি যা যা লেখা তোমাকে লিখে দেবো। তো যাও গুছিয়ে টুছিয়ে নাও। তো সব কমপ্লিট করুক, আমারও হোক, এবার এডিটিং করব যাতে তোমরা কালকে ব্লগ পেয়ে যাও একদম রাইট টাইম। সেই জন্য এখন এডিটিংয়ে বসবো, সবই কালকে আশা করি তোমরা ব্লগ রাইট টাইমেই পাবে। যদি না কোনো আমাদের নেটওয়ার্কে কোনো প্রবলেম হয় তাহলে আবার তোমাদের সাথে আমাদেরই বলবো, আবার কালকে দেখা হবে। আজকে যদি ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট, অবশ্যই কমেন্ট করো। আমি সেই কমেন্টে তোমাদের অপেক্ষায় থাকি যে তোমরা ভালো খারাপ সব কিছু যা জানাবে প্লিজ জানিও, যে আমার কোনটা ভালো লাগছে, কোনটা খারাপ লাগছে, কোনটা একটু ভালো করা দরকার, বা কোনটা খুব ভালো, সব কিছু। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলের নাম সাদামাটা লাইফ। তো আজকের জন্য টাটা। এই যে বাই বাই, গুড নাইট। আজকে তাহলে ছেলেকে নিয়ে আমি বললাম গুড নাইট।